এই পর্যন্ত সর্বমোট কতগুলা বক পারছো সবগুলা মিলা? আমার মনে করলেন 25-26টা 20-30টা। আমরা তিনজনে মিলে মনে করলেন ইয়ারে 60-70টা পারছি। এখন তো মনে করে এই যে আমি যে ভিডিও করছি এই ভিডিও তো আমি থানায় দেখাই দেবো। এটা কোটা নিয়ে এসে ইয়া করে পারেক। এটা তো বাচ্চা ছোট বাচ্চা। এটা আবার ছোট এবার ছোট না। ওই তোরা কতগুলা পারছিস এই পর্যন্ত? তুমি দন্ডা করতে হয় না বসে চুপ করে বসে গেলি গাছ উঠতে তাই হয়েছে। এখন তাহলে কেরা কোনটা নিবি? নে যে যারা নিতে হাতে নে। ও আমার দরকার রে ইয়ার পাসপোর্ট কি সুরা না হেগে নিছে ওরা যে মালিকের দাও এটা আমার আয়া এবার দাও ইয়ালা খাওয়াই মাথা ধরে আমাজন আজকে আর পারবি না? এটাই শেষ? আর পারুম কয়েকদিন যাবত খালি বগের গোস্ত খেতে চাস না তোরা? হ্যাঁ এই পর্যন্ত সর্বমোট কতগুলা বক পারছো সবগুলা মিলা? আমার মনে করলেন 25-26টা 20-30টা। আমরা তিনজনে মিলে মনে করলেন ইয়ারে 60-70টা পারছি। এখন তো মনে করে এই যে আমি যে ভিডিও করছি এই ভিডিও তো আমি থানায় দেখাই দেবো। থানায় দেখাই দিলে কি হইব? জেলে নিয়ে দেবো। এবার তো মনে করে তোকে জেল হয়ে যাব। এখন সেই ক্ষেত্রে তোরা কি কইতে চাস? তোরা যে এই যে পাখির বাচ্চা যে মনে করে তোর ধরলি 60-70টা পাখির ধরলি গিয়া তোরা। ও ধরছে 20টা, তুই ধরছিস কয়টা? এখন কার দোষ কার কাছে দিবি তাই ক। আমি এখন কিন্তু থানায় যাবো ভিডিও করে থানায় দিয়ে দিব। এনে হাসির কিছু নাই। বলো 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 বলো। আর নাই সত্যি কথা ক যে তুই কতগুলা মারছিস? সত্যি কথা কবি। সত্যি কথা আমি মনে করলেন এবং তো সেদিনকে ওই যে ওই বছর পারছিলাম এই বছরে মেলা 5-6 দিন পরে পারছিলাম 5-6টা পারছিলাম। তো আমরা ওই যে হলে গেছে 5-6টা পারছিলাম আমরা মিলাই গেছিলাম আর পাইনি। আর তুই কি পর্যন্ত কতগুলা মারছিস ক? পুরা 6-7টা। আর বেশি না তো? আমি তোমার দিনই 4টা রাতে কাছে দাও। হ্যাঁ ক এবার ক। 4টা দিছি তোমারে। তারপরে তাহলে তুই মিথ্যা কথা কস কেন? ওই যে আমার দিছে ওই তিলাম আর ওই তি আমি পারছি ওই ওরা দুইটা দিছে। আর তোর কাজ কি? তুই কি করস মারার সময়? তুই কি করস? আর ওই দি জব করে আর আমি পারি খালি ওরা জব করে ওই যে এখন ক এই যে থানায় যে মনে করে তোকে এখন দিয়ে দিমুনি। এখন ভিডিও নিয়ে এখন তোরা কি করবি? এই দেখা সামনে দাঁড়া 3 জন এক লোকে দাঁড়া। বগাতে নে সবগুলো বগাতে নে। সব কি বগাতে নে। এখন জেল হয়ে যাবে পড়াশোনা বাদ দিয়ে জেল। হাতে নে। এইবার তোরা যে মনে করে কে যে ভালো করে পাক ধর ভালো করে। এই পা ধরছিস কেন? পাক ধর। পাক ধর। ওই যে ওই ইয়ার মতো রিফাতের মতো করে ধর পাক। রিফাতের মতো করে পাক ধর। ধর করবো না ধর। তাছাড়া কিন্তু থানায় দিয়ে আসবো কিন্তু সবগুলো নিয়ে এরা কিন্তু। এখন এগুলাতে কি করবি তোরা? খাবি? এত ছোট বাচ্চা খাওয়া যায়? এখন ক যে আজকে লাস্ট ধরছি আর কোনোদিন ধরবো না ক। আর যদি কোনোদিন ধরি তাইলে আপনি যা করবেন আমরা তাই করবো। তুই আপনাকে লড়াইতেছিস কেন?
আমি আপনি যা করবেন তাই যা এখন এইটা নিয়ে যা বাড়ি যাবি, বাড়ি যা রান্না করে খাবি। যদি শুনছি যে ফালাই টালাই দিছিস তাহলে কিন্তু খবর আছে। কিরা হলাই বইরে ক না বের বাইরে চুলাইলি লামরে লাগতে দেন বন্ধু খা যা যা বাসায় যা যা। বাবা আমি এটা নিয়ে